আলহামদুলিল্লাহ, আমরা আজ ডেলিভারি দিলাম E7 টিভি। গাড়িটি লোবেটে ওঠানো হয়েছে, এখন ট্রাকে লোড হচ্ছে। গাড়িটির কন্ডিশন খুবই ভালো ছিল, গাড়িটি লংবম ছিল। এটি আমাদের 3 নম্বর ইয়ার্ড ইকুইপমেন্ট গ্যালারি থেকে ডেলিভারি দিচ্ছি। আমাদের 1 নম্বর ইয়ার্ড তৈদ এন্টারপ্রাইজ আপনারা অনেকেই চিনেন। আমাদের 2 নম্বর এবং 3 নম্বর ইয়ার্ড ইকুইপমেন্ট গ্যালারি ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির অপোজিট সাইড। আপনারা যারা E7 টিভি গাড়িগুলো খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে সব ধরনের গাড়ি পাবেন। এছাড়াও আমাদের কাছে 3, 5, 7 লংবম গাড়িগুলো আছে। আমাদের কাছে জাপান ইম্পোর্ট এবং তাইওয়ান ইম্পোর্টের গাড়ি পাবেন। সব কন্ডিশনের গাড়ি আমাদের কাছে আছে। আপনাদের পছন্দের গাড়িগুলো কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে জিজ্ঞেস করতে পারেন। আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আশা করি আমাদের কাছ থেকে গাড়ি নিলে বেটার সার্ভিসটা পাবেন। গাড়ির A to Z যে কোনো সমস্যা হোক না কেন, শোরুম নিলে আমরা সব কিছু সমাধান করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তৈদ এন্টারপ্রাইজ থেকে আমি সাদ্দাম ছিলাম আপনাদের সাথে। ধন্যবাদ।